কোনো একদিন তুমি খুব দূরে ভেসে গেলে, শুধু তার তোলপাড় ঢেউগুলো আজন্ম আমার বুকের সোনালি ফ্রেমে পেন্টিংয়ের মতো রয়ে গেল, এবং তা ধীরে ধীরে ধুলোয়, ধোঁয়ায়, কুয়াশায় পোকামাকড়ের সুখী বাসাবাড়ি হয়ে যায়। যদি ধরো কোনো একদিন যদি খুব দূরে ভেসে যাই, আমারও সোনার কৌটো ভরা থাকবে প্রতিটি দিনের এইসব ঘন রঙে, বসন্ত বাতাসে, বৃষ্টি জলে। যখন তখন খুশি ওয়াটার কালারে আঁকা ছবিগুলো অম্লান ধাতুর মতো ক্রমশ উজ্জ্বল হবে সোহাগী রোদ্দুরে। তার মানে সত্যি চলে যাবে? তার মানে কখনো যাব না। কাকে তুলে দিতে গেছি ভোরবেলার ট্রেনে, দোলের পরের দিন। গাছে গাছে তখনও আবির। ওই তো প্রথম রোদ নেমে এলো তার মুখে, কপালে। ট্রেন আসতে দেরি আছে, আরো দেরি, আরো দেরি হোক। চোখ তো মুখের দিকে তাকাতে পারছে না, ঘুরে ফিরে শুধু দেখছে শ্যামলী হাতের পাতা তার। রুমাল পাকাচ্ছে মুঠো, করতলে এখনো কালকের রং ছাপ। স্নান যাকে স্বেচ্ছায় অধৌত রেখে গেছে। ট্রেন এসে পড়ল, ওই তো উঠে যাচ্ছে, হাতে কাঁধে ব্যাগ। একবার ঘোরালো দৃষ্টি। কি ছিল সে? তাকানোর রং? কেন সে ঠিকানা দেয়নি? কেন বলেছিল কিছুই বোঝেন না আপনি, জানেনই না রং দেওয়ার একটাও নিয়ম? সেদিন বুঝিনি, আর আজও বুঝি না। আজ তো ফাল্গুন শেষ, হেমন্তও ফুরলো এখন। কি বলতে চেয়েছিল 28 বছর আগে? তার সেই কথা হয়তো জানতো বসন্তের শান্তিনিকেতন। সবার সঙ্গে বসেছিলাম। পথের পাশের চায়ের দোকান, মাথার ওপর খড়ের চালা, ছই। আবার কেন ডাক পাঠালে? ও অন্ধকার বসন্ত দিন। এখন আমার ভূমিকা অল্পই। ওরা কেমন ভেসে আসছে, দোলের ছেলে, দোলের মেয়ে, সারা শরীর আবির ওদের, পায়ের তলায় সমুদ্র থই থই। এমন সময় ঝড় নেমে আয়, আয়রে আমার শুকনো পাতার ডালে ডালে ঝড় নেমেছে ওই। উড়িয়ে নিল কে জানে কার পাগল করা গানের গলা, হাত থেকে কার ভাসিয়ে নিল বই। ফিরল যখন চুলের উপর ঝড়ের কুটো আটকে আছে, সরিয়ে দেব? কিন্তু আমার ভূমিকা অল্পই। একটা দুটো চুল রূপলি, আমি তো তার মেয়ের বন্ধু, তাই বলে কি বসন্ত দিন মনে মনেও তার বন্ধু নই? ঝড়কে গিয়ে জানিয়ে এসো কি মানে হয় এমন করার। সে বুঝবে না আমি যে তার শুকনো পাতা হই। আবার আমার ডাল কাঁপছে, সমস্ত ডাল কাঁপছে আমার। কিন্তু বলো বসন্ত দিন, তার সঙ্গে তলিয়ে যাবার উপায় আমার কই? হয়তো ফুটেনি ফুল রবীন্দ্রসঙ্গীতে যত আছে, হয়তো গাহেনি পাখি অন্তর উদাস করা সুরে বনের কুসুমগুলি ঘিরে। আকাশে মেলিয়া আঁখি তবু ফুটেছে জবা, দুরন্ত শিমুল গাছে গাছে, তার তলে ভালোবেসে বসে আছে বসন্ত পথিক। এলিয়ে পড়েছে হাওয়া, ত্বকে কি চঞ্চল শিহরণ, মন যেন দুপুরের ঘূর্ণি পাওয়া পাতা, ভালোবেসে অনন্ত সঙ্গীত স্রোতে পাক খেয়ে মৃত্তিকার বুকে নিমজ্জিত হতে চায়। হায় কি আনন্দ জাগানিয়া! এমন আগ্রাসী ঋতু থেকে যতই ফেরাই চোখ, যতই এড়াতে চাই তাকে, দেখি সে অনতিক্রম্য। বসন্ত কবির মতো রচে তার রম্য কাব্যখানি, নবীন পল্লবে, ফুলে ফুলে।
বুঝি আমাকেও শেষে কিলেছে এ খল নারী আপাদ মস্তক ভালোবেসে। আমি তাই লঘু চালে বন্দিরাম স্বরূপ তাহার, সহজ অক্ষর বৃত্তে বাংলার বসন্ত বাহার। বসন্ত এসেছে। আমার শহর ভীষণ একলা এখন। দূর থেকে আজ কে বুঝবে তার চোখের কোণে জল না ধুলো। হাওয়ায় উড়ছে শুকনো পাতা, পায়ের ছাপও থাকছে না আর। আস্তে আস্তে ঝাপসা হচ্ছে ভালোবাসার রাস্তাগুলো। তবুও কথা জমছে, কথার নাম জানি না, মানে বুঝি না। টেলিগ্রাফের তারের ওপর শালিক বসছে জোড়ায় জোড়ায়। দুপুর রোদ্দুরে মুখে মুখোশ এঁটে ঘুরে বেড়াই। রাতে বুকের মধ্যে কারা দাঙ্গা করে, টায়ার পোড়ায়। সেই সঙ্গে ঘুম আসে, আর ঘুমের মধ্যে স্বপ্ন ঢোকে। স্বপ্নে আমি মাথা ঝাঁকাই স্বভাবসুলভ অবাধ্যতায়। হারিয়ে যাওয়া বন্ধুদের মুখের আদল ভাসে তখন। ছুটতে ছুটতে হাঁপিয়ে পড়ি, মন খারাপের সময় কোথায়। অথচ এই খারাপ মনে বেঁচে থাকার ইচ্ছে দারুণ। কে জানে এই চিঠি লিখছি কিসের টানে, কোন গরজে। বয়স যেন পাহাড়ি পথ, খাদের নিচে পড়ার সময় পলকা আমার শরীর, শুধু শরীর, তুমুল শরীর খোঁজে। ওই ঠোঁটে ঠোঁট রাখবো ভাবি, লাগবে কি 1 শতাব্দীকাল। তোর কপালে সিঁদুরে মেঘ, আমার হাতে কাপাস তুলো। শিগগিরি আয়, এই বসন্তে আমার শহর একলা ভীষণ। আস্তে আস্তে ঝাপসা হচ্ছে ভালোবাসার রাস্তাগুলো। 3-4টে ভুল বসন্ত, হাওয়ার ঝাপটা, পুরুষ মন্ত আঁচল থেকে জমির দিকে উড়ান দিচ্ছে। মন জানানোর ব্যর্থ ছন্দ, মাথার মধ্যে ঠোঁটের গন্ধ। চুমুর চেয়েও রোমাঞ্চকর চুমুর ইচ্ছে। শান্তশিষ্ট কলেজ কন্যা, দেখতে শুনতে শ্যারন স্টোন না, কিন্তু সে রোজ রোদের কাছে তালিম নিচ্ছে। রং ছড়াচ্ছে কমন রুমটি, বুকের ভিতর ট্রামের গুমটি। চুমুর চেয়েও অনেক গোপন চুমুর ইচ্ছে। যে নিঃশ্বাসের গরম ঝড়কে যায় না বাধা নরম তর্কে, জীব ছাড়া তো সে নিঃশ্বাসেরই নেই চিকিৎসে। কিন্তু সে জীব জড়িয়ে চুপটি, লিপস্টিকের নেই বিলুপ্তি। চুমুর চেয়েও পর্দানসীন চুমুর ইচ্ছে। 3-4টে ভুল বাসন্তী, ঘুমের মধ্যে পাগলা ঘন্টি। না পাওয়া সেই গন্ধস্বাদের কাব্য লিখছে। বেশিরভাগই একশালিক্ত, মেলে না তাই মাত্রাবৃত্ত। চুমুর চেয়েও অসম্পূর্ণ চুমুর ইচ্ছে। এখন বৃষ্টি নাছোড় বান্দা, ভাগ করে নেয় ঘর বারান্দা। হয়তো সে আজ অন্য কারো সঙ্গে ভিজছে। ঠোঁটের বয়স বাড়তে বাড়তে রাখছে আদর স্মৃতির স্বার্থে। চুমুর চেয়েও অতীতগামী চুমুর ইচ্ছে। কুড়ি বছর ফিরে পেতাম যদি, নতুন করে সাজিয়ে নিতাম ঘুঁটি। আমি তখন 25 বসন্তের যেন ভিনাস, সাগর থেকে উঠি। 20 বছর ফিরে পেতাম যদি, অন্য কোনো জীবন বেছে নিতাম। ঘূর্ণি তুলে হেঁটে যেতাম চাঁদে, তারায় তারায় উঠত জ্বলে নাম। হিলহিলে ত্বক, চেকনাই চোখমুখ, সাজ পোশাকে লাগিয়ে দেব তাক। যে দেখবে তার ঘুরবে মাথা ভোঁ ভোঁ, খুশি হবেন বুড়ো প্যাট্রিয়ার্ক। নিজের ডাকা স্বয়ংবর সভায় বেছে নিতাম সুপারম্যান হিরো।
অ্যান্টনিও ব্যান্ডারাসের দিকে ছুঁড়ে দিতাম বসন্তের তীরও। গম্ভীর এই দিদিমণির মুখে বসিয়ে দিতাম মোনালিসার হাসি। যে কথা আমি বলিনি কোনো দিন, বলে উঠব, তোমায় ভালোবাসি। চুনা ওঠা দেয়ালের মতো প্রকৃতির এই খসখসে গালে আর কি রং মাখাবে চৈত্র? তোমার পকেটে ভাঁজ করা শতবর্ষের শীতকাল। মাতাল হাওয়ায় যতই এই বার্ধক্য ঢেকে দিতে চাও, তার মুখমণ্ডলে জমে আছে উত্তর গোলার্ধের অনন্ত বরফ। তার শরীর 25 ডিগ্রি মাইনাস শীতরাত্রে কেন জ্যোৎস্না, গোলাপ আর সৌরভের জন্য হাহাকার করে? আমি কতকাল শিশুর মতো হামাগুড়ি দিয়ে এই শীতকাল পেরুব? গুনগুন করা চৈত্র সন্ধ্যা, মধুর দুপুর এখনো আমাকে হাতছানি দিয়ে ডাকে। আমি সাড়া দিই না। কেন দেব? আমার শীত কখন অস্ত যাবে কেউ জানে না। হয়তো তবু সদ্য ফোটা স্তনের গন্ধে, ঠোঁটের লাবণ্যে জেগে উঠবে ঝিমিয়ে পড়া দিন রাত্রি। 21 শতকের এই দীর্ঘ শীত পাড়ি দেওয়ার জন্য আর কত হিমযুগ পার হতে হবে আমাকে। বসন্ত, তোমার হাত বাক্সে কি সেই উত্তর লেখা আছে? চলো বসন্তের একটি বাংলা উদ্ধৃতি শোনাতে শোনাতে আমরা পৃথিবীর সব নদী পার হই।